আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় ভালো আছি। দেখেন আজকে একটা রেসিপি নিয়ে হাজির হলাম। ডিম ভুনা কিভাবে সহজে করা যায় তার রেসিপি। দেখেন আমি 5টা ডিম সিদ্ধ দিয়ে দিলাম। আমার ডিমটা সিদ্ধ হয়ে গেল, ভালো করে ছুলে নিলাম। এখন দেখেন আমি এরকম ছুলে নিলাম ভালো মতো। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, লাইক দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করেন, আর যদি পারেন তাহলে শেয়ার করে দিন। দেখেন আমি হাফ কাপের মতো তেল দিলাম চুলায় গরম করতে কড়াইতে। এখন আমি ডিমটা ভেজে নিব কিভাবে দেখেন। এই যে আমি একটু হাফ চামচের মতো দিলাম লবণটা, আর সাথে অ্যাড করে দিলাম হলুদের গুঁড়া। এটা ভালো করে মিশাতে হবে। এখন আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা মাছের মতো করে ভেজে নিব। অতি সহজে কিভাবে ডিম ভুনা করা যায় সেটাই আমি দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। লাল লাল করে আমি ডিমটা ভেজে নিব। এই তো আমার ডিমটা ভাজা শেষ। এখন আমি নামিয়ে ফেলবো। যেটুকু তেল দিয়ে আমি ডিম ভাজছিলাম ওই তেলেই আমি ডিমটা রান্না করব, বেশি তেল দিব না। দেখেন হাফ কাপের মতো 1 কাপ পেঁয়াজ দিলাম আমি, যেহেতু ভুনা করব এই জন্য পেঁয়াজটা বেশি দিতে হবে। এই যে আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন আমি মশলা অ্যাড করব একটু পানি দিয়ে। আপনারা সবসময় একটু পানি দিয়ে মশলাটা অ্যাড করবেন, তাহলে গন্ধটা ছড়াবে না। এখন আদা রসুন পেস্ট দিলাম আমি 1 চামচ উঁচু করে। এখন আদা রসুনের গন্ধটা যখন চলে যাবে তখন আমি বাকি মশলাগুলো সাথে অ্যাড করব। আপনারা এভাবে ডিম ভুনা করে খেয়ে দেখতে পারেন, দারুণ মজার। আমি আজকে একটা সহজই রেসিপি দিলাম আপনাদের, আশা করি ভালো লাগবে। এই যে আমার আদা রসুন গন্ধটা চলে গেছে, আমি ভালো করে কষিয়ে নিলাম। এই যে আমি একটু আগে লবণ দিলাম, লবণ দিয়ে ভেজে নিলাম ডিমটা। এখন এই জন্য পরিমাণে লবণ কম দিলাম। হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়াটা একটু কম দিব যেহেতু আমি ভেজে নিছি হলুদ দিয়া। এখন টালা জিরার গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া দিলাম 1 টেবিল চামচ। এটা ছোট টেবিল চামচ তো ওই জন্য 1 চামচই দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি 2 বার দিছি, তাতে 1 টেবিল চামচ হয়ে গেছে। এই যে এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম। এখন সাথে আমি অ্যাড করে দিলাম একটা টমেটো, ফ্রোজেন করা টমেটো। আমি ফ্রোজেন করা টমেটোই ব্যবহার করি, রোজার মধ্যে আমি টমেটো ফ্রোজেন করে রাখছিলাম। এই যে আমার টমেটোটা গলে গেছে। সাথে অ্যাড করে দিলাম গরম মশলার গুঁড়া হাফ টেবিল চামচ, যাতে গন্ধটা সুন্দর আসে, এই জন্য গরম মশলার গুঁড়াটা অ্যাড করে দিলাম। আপনারাও দিলে দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, এটা অপশনাল। এই যে সাথে অ্যাড করে দিলাম আমি ডিমগুলা।
এখন আমি ডিম আর মশলা ভালো করে কষিয়ে নিব। যখন কষানো শেষ হবে তখন আমি পানিটা দিয়ে দিব। এই যে দেখেন আমি ভালো করে কষিয়ে নিলাম, ডিমটা যে তেলটা ছেড়ে দিছে এরকম, তার মানে আমার কষানো শেষ। এখন আমি এই যে হাফ কাপের মতো পানি দিলাম। আমি বেশি ঝোল রাখবো না, তো ভুনা ভুনা করবো, এই জন্য কমই পানি দিলাম। এখন আমি ঢেকে দিলাম। এখন ঢাকনা খোলার পর আমার এরকম কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো ডিম ভুনাটা। এই দেখেন আমার ডিম ভুনাটা কীরকম হয়েছে, আমি দেখতে দারুণ হয়েছে। এই তো আমার ডিম ভুনা শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।